এক পাখি খুঁজে পায় জলজলে হীরার বীজ। সে এই বীজ দিয়ে গাছ লাগায়, রোজ গাছে পানিও দেয়, তারপর সে গাছ থেকে অনেকগুলা হীরা পেড়ে এনে পাশের রেললাইনে সে একে একে সব হীরা সুন্দরভাবে সাজিয়ে রাখে। কিছুক্ষণ পর হঠাৎ একটা ট্রেন আসে, ঝড়ের গতিতে ট্রেন ছুটে যায়, সব হীরা চূর্ণবিচূর্ণ হয়ে যায়। সেই পাখিটা রেললাইনের উপর দাঁড়িয়ে কান্নায় ভেঙে পড়ে, তার চোখ দিয়ে গড়িয়ে পড়ে বড় বড় জলবিন্দু, আর চারপাশটা ভরে যায় এক নিঃশব্দ বেদনায়। যদি গল্পটা আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে।